ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল যা সুদীপ্তা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ওয়েদার চেঞ্জের টাইমে ছোট ছোট বাচ্চাদের কিন্তু সর্দি কাশি জ্বর এইগুলো লেগেই থাকে। তো এইগুলো নিয়ে কিন্তু আমরা মা বাবারা প্রচণ্ড ব্যতিব্যস্ত হয়ে উঠেছি। আমরা তো অবশ্যই শিশুদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু তার আগে আমাদের যেটা করণীয়, যতক্ষণ না আমরা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আমাদের প্রয়োজন পড়ছে তার আগে আমরা ঘরোয়াভাবে মানে কি হোম রেমেডি আমরা বাচ্চাদের ওপর অ্যাপ্লাই করতে পারি সেই বিষয় নিয়েই কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করতে চলে এসেছি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর দেখবেন পাশে একটা বেল আইকন আছে, ওটা হিট করে দেবেন এবং নোটিফিকেশানটা অল করে নিলে আমি যে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানগুলো আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো চলুন এবার আলোচনা করা যাক। দেখুন, যখন আমাদের ওয়েদার চেঞ্জ হচ্ছে তখন ছোট ছোট বাচ্চাদের শিশুদের ঠান্ডা সর্দি এগুলো লেগেই থাকছে। প্রথমেই বলি কেন বাচ্চাদের এরকম হচ্ছে, তার এটা নিয়ে কিন্তু এত বেশি চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। কেন ছোটো শিশুদের ক্ষেত্রে যেটা হয়, তারা কিন্তু প্রচণ্ড ছোট, তাই তাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক কম থাকে আমাদের বড়দের তুলনায়, যার জন্য তাদের যে কোনো ইনফেকশন বলুন ভাইরাস বলুন খুব তাড়াতাড়ি অ্যাটাক করে, যার জন্যই কিন্তু ছোট ছোট শিশুরা কিছুদিন বাদে বাদেই দেখবেন সর্দি কাশি জ্বর লেগেই থাকে। তাই এটা নিয়ে এত বেশি মন খারাপ করা বা চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই। এটা কিন্তু ডাক্তারদের কথা অনুযায়ী আমার শিশুরও যেটা হয়, আমরা সবসময় দেখি যে এত যত্ন করে আমরা বাচ্চাকে রাখছি, এত দেখভাল করছি, তারপরেও কেন এত ঘন ঘন সর্দি কাশি লেগেই আছে। তাই তো আপনাদেরও তো নিশ্চয়ই একই মত, তাই না? দেখুন, বাচ্চাদের 5 বছর অন্তত, যতদিন না 5 বছর বয়স হচ্ছে 5 বছর অবধি কিন্তু বাচ্চাদের ইমিউনিটি ভালো করে তৈরি হয় না, যার জন্য কিছুদিন বাদে বাদেই কিন্তু সর্দি কাশি জ্বর লেগেই থাকবে। এটা আমার কথা নয়, আমার পেডিয়াট্রিশিয়ান কিন্তু এই কথাটা আমাকে বলেছেন। আমরা কি হোম রেমেডি অ্যাপ্লাই করতে পারি? প্রথমে আমি বলবো 0 to 6 মান্থস বেবিদের জন্য। দেখুন, 0 থেকে 6 মান্থস বেবিরা কিন্তু অনেকটাই ছোট। তাদের ক্ষেত্রে আমি বলবো, যদি তারা সর্দি কাশি জ্বর এগুলো তাদের আসে, তাহলে প্রথম 1 থেকে 2 দিন আপনারা হোম রেমেডি অ্যাপ্লাই করবেন। দেন তারপর কিন্তু সাথে সাথে অবশ্যই ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো, কেননা তারা খুবই ছোট্ট শিশু, তাদের ওপর খুব বেশি হোম রেমেডি অ্যাপ্লাই করাটা উচিত নয়। তাও 1-2 দিন দেখতে পারেন, যদি কমে যায় ভালো, আর যদি না কমে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কেননা তারা একেবারেই ছোট্ট সদ্যজাত শিশু। ডাক্তারের টাচে থাকাটা এই এজে অবশ্যই উচিত। প্রথমেই বলবো, বাচ্চাদেরকে স্টিম দিন। কিভাবে দেবেন? এখন মার্কেটে প্রচুর স্টিমার পাওয়া যায়, সেই সমস্ত স্টিমারগুলো ইউজ করুন, বা ঘরেও আপনি করতে পারেন। গরম জল করে ঘরের মধ্যে এনে সেটা হালকা টাওয়েল জড়িয়ে দিয়ে মাথার উপর দিয়ে হালকা স্টিম নেওয়াতে পারেন। যেহেতু ছোট্ট শিশুরা করতে চাইবে না, কিন্তু তার জন্য কি করতে হবে, আপনি নিজেও বাচ্চার সাথে টাওয়েল জড়িয়ে নিন, তাকেও স্টিম দেওয়ান, আপনিও স্টিম নিন, যদি কোনো রকম স্টিমার না কিনতে পারেন। আর যদি মার্কেট থেকে স্টিমার কিনে নেন তাহলে দেখবেন খুব সুন্দর একটা স্টিম আসবে। বাচ্চার ফেসটা স্টিমার থেকে অনেকটা ডিস্টেন্স মেনটেন করুন, নইলে মুখের মধ্যে গরম গরম ভাব খুব অস্বস্তি দেবে বাচ্চাকে। একটু ডিস্টেন্স মেনটেন করে স্টিমার নেওয়ান, দেখবেন অনেকটা উপকার পাবেন। বলি, যখন বাচ্চা দেখবেন সর্দি বা কাশি হয়, তখন কিন্তু বাচ্চার খিদে বা খাওয়ার একটা ইচ্ছে অনেক কমে যায়, তারা খেতে পারে না, ফিড নিতে পারে না। তখন আপনি কি করবেন, স্টিমারটা কিন্তু অবশ্যই বাচ্চাকে ফিড করানোর 15 থেকে 20 মিনিট আগে নেওয়াবেন। তাহলে ভিতরের সমস্ত নাক গলা যেগুলো একদম ভার হয়ে থাকে, আটকে থাকে, সেটা ওপেন হয়ে যাবে, শ্বাস নিতে পারবে এবং বাচ্চার দুধ খেতে কোনো কষ্ট হবে না, খাবার খেতে কোনো কষ্ট হবে না। নেক্সট যে হোম রেমেডি আপনি অ্যাপ্লাই করবেন সেটা হলো সর্ষের তেল গরম করে মালিশ। আপনারা যেটা করবেন সেটা হলো অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে একটু রসুন ভালো করে থেতলে নিয়ে রসুনটা দিয়ে সর্ষের তেলের মধ্যে ভালো করে গরম করবেন। করার পর গরম তেলটা যখন হালকা হালকা উষ্ণ হয়ে যাবে, আপনি আগে নিজের স্কিনে টেস্ট করে নেবেন, তারপর সেই তেলটা শিশুদের হাতে পায়ে বুকে পিঠে ভালো করে মালিশ করে দেবেন। আর এই মালিশটা কিন্তু অবশ্যই
24 ঘন্টার মধ্যে আপনাকে 3 থেকে 4 বার বাচ্চাদেরকে দিতেই হবে, বিশেষ করে রাত্রে যখন শিশুরা ঘুমোতে যাচ্ছে তার আগে অবশ্যই দেবেন। সকালে ঘুম থেকে ওঠার পর দেবেন, দুপুরে দেবেন, আর বিকেলে 4 টাইমস আপনি এটা অ্যাপ্লাই করুন শিশুর ওপর। আবারও বলছি, রসুন দিয়ে সর্ষের তেলটা ভালো করে গরম করে উষ্ণ সর্ষের তেল বুকে, পিঠে, হাতে, পায়ে অ্যাপ্লাই করুন, দেখবেন অনেকটা উপকার পাবেন। নেক্সট পয়েন্ট বলবো ন্যাসোক্লিয়ার। দেখবেন এখন ওষুধের দোকানে আপনি গিয়ে বললেই কিন্তু আপনি ন্যাসোক্লিয়ার পেয়ে যাবেন। এটা কিন্তু একটা সেই ধরনের কোনো মানে কঠিন ওষুধ নয়। ন্যাসোক্লিয়ার হচ্ছে একটা স্যালাইন ওয়াটার, জাস্ট একটু নুন আর জলের একটা মিশ্রণ থাকে। এই ন্যাসোক্লিয়ারটা আপনি অ্যাপ্লাই করুন যখন আপনার শিশুর ধরুন নাক আটকে গেছে, নিঃশ্বাস নিতে পারছে না, তখন দুটো নাকে 2 ফোঁটা দিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন নাকটা ওপেন হয়ে যাচ্ছে, শিশু খুব ভালো করে ঘুমোতে পারবে। এবং যখন ফিড নেবার ঠিক আগে কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করবেন, তাহলে নাকটা ওপেন হয়ে গেলে শিশুদের মানে দুধ খাওয়ার খুব সুবিধা হয়। সেটা ব্রেস্ট ফিড করুক বা ফিডিং বটলে দুধ পান করুক, যাতেই করুক না কেন, বাচ্চার খাবার খেতে কিন্তু খুব সুবিধা হবে। তো আপনি কখনো কখনো কিন্তু এই ন্যাসোক্লিয়ারটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। নেক্সট যেটা বলবো সেটা হলো হট কম্প্রেস। হট কম্প্রেস কীভাবে আপনি ইউজ করবেন দেখুন, একটা চাটু বা কোনো কিছু গ্যাসের ওপরে বসিয়ে দেবেন, হালকা হালকা যখন গরম হয়ে যাবে তার ওপরে একটা টাওয়েল রেখে দিন। সেই টাওয়েলটা হালকা গরম করে আপনি শিশুর হাতে, পায়ে, বুকে বা পিঠে একটু হট কম্প্রেস করে দেবেন। দেখবেন খুব সাবধান যাতে খুব বেশি গরম না হয়, তাহলে বাচ্চার স্কিন পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আগে নিজে ট্রাই করে নিন, তারপর হালকা হালকা করে বাচ্চার একটু বুকে, পিঠে, হাতে, পায়ে হট কম্প্রেস করে দেবেন। দেখবেন তাতে বাচ্চা কিন্তু খুব উপকার পাবে এবং বুকের যে কফগুলো সেগুলো কিন্তু অনেকটা গলে যাবে। নেক্সট পয়েন্ট বলবো ব্রেস্ট ফিডিং। দেখুন, যখন বাচ্চাদের সর্দি কাশি বা জ্বর হয় না, তখন কিন্তু বাচ্চাদের খাওয়া অনেকটা কমে যায়। এটা নিয়ে কিন্তু একেবারেই দুশ্চিন্তা করবেন না, এটা কিন্তু একেবারে নর্মাল ব্যাপার। আর যদি বাচ্চা খেতে না চায় তাকে জোরজার করেও খাওয়াবেন না। এই সময় ডাক্তাররা যেটা বলে থাকেন সেটা হলো, আমরা যেটা করি একেবারে পেট ভরিয়ে খাইয়ে দিই। আর যখন শরীর অসুস্থ থাকে, বাচ্চা খেতে চাইবে না, তখন কিন্তু বাচ্চাকে একেবারেই জোরাজুরি করবেন না। বাচ্চাকে যেটা করবেন সেটা হলো, যেই ফিডটা আপনি 3 ঘন্টা কি 4 ঘন্টা বাদে বাদে দিচ্ছেন, সেটা আপনি 2 ঘন্টা কি 1.5 ঘন্টা বাদে বাদে অল্প অল্প করে বাচ্চাকে ফিড করান। কেননা সেই সময় কিন্তু বাচ্চাদের নাক, গলা এতটাই জ্যাম হয়ে থাকে যে বাচ্চা ভালো করে খাবার খেতে পারে না, ফিড করতে পারে না, যার দরুন কিন্তু তাদের খাওয়াটা অনেক কমে যায়। তাই জন্য বলবো যে যারা একেবারে ছোট্ট শিশু, শুধুমাত্র মিল্ক মানে দুধের ওপরেই রয়েছে, সেই সব শিশুদের ক্ষেত্রে বলছি এই সময়টা কিন্তু আপনারা মায়েরা অবশ্যই চেষ্টা করবেন বেশিরভাগ টাইমেই ব্রেস্ট ফিড করানোর। তাদেরকে যদি ফর্মুলা মিল্ক দিয়ে থাকেন, তাহলে আমি বলবো এই সময় ফর্মুলা মিল্ক একটু কম দিয়ে ব্রেস্ট ফিড করান। কেননা এই ব্রেস্ট ফিড হচ্ছে একমাত্র খুব ভালো ওষুধ বাচ্চাদের সুস্থ হওয়ার কারণে। ধরুন হলুদ দিয়ে দুধ খাওয়ান বা কাড়া যে কোনো কিছু যদি বাচ্চাকে দিতে চান, তাহলে আপনি মা নিজে পান করুন, তার ফলে বাচ্চা ব্রেস্ট ফিডের সাথে সাথে সেই গুণাগুণটা বাচ্চার শরীরে যাবে। তো সুতরাং অবশ্যই এই টাইমটা একটু বেশি করে ব্রেস্ট ফিড করান এবং ফর্মুলা মিল্কটা একটু অ্যাভয়েড করুন বা একটু কম খাওয়ান। আর ঘন ঘনও ফিড করাবেন, কেননা বাচ্চা এই সময় কিন্তু একেবারে পেট ভরে খেতে পারবে না। নেক্সট পয়েন্ট বলবো স্পঞ্জ বাথ। দেখুন, যখন সব বাচ্চাদের সর্দি কাশি থাকে না, তাদের কিন্তু খুব স্নান করাবেন না, তাহলে তাদের ওই শরীর মানে শরীর আরও বেশি ভার ভার বোধ করবে বা তাদের আরও বেশি অস্বস্তিতে ফেলে দেবেন। যার জন্য কি করবেন আপনারা, অবশ্যই স্পঞ্জ বাথ দিন। হালকা উষ্ণ গরম জল নিয়ে হালকা টাওয়েল দিয়ে বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত ভালো করে স্পঞ্জ করে দিন, তাতে বাচ্চারা অনেকটা আরাম পাবে এবং তাদের সর্দি কাশি কিন্তু অনেকটা আস্তে আস্তে টেনে যাবে। নেক্সট পয়েন্ট বলবো, যেই সব বাচ্চারা 1 বছরের ওপরে, অবশ্যই খেয়াল রাখবেন যেই সব বাচ্চারা 1 বছরের ওপরে, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে বলছি, যদি সর্দি কাশি হয় তাহলে আপনি 1 চামচ হানি এবং তার সাথে একটু লেমন জুস অ্যাড করে বাচ্চাকে খাওয়ান কিছুদিন, দেখবেন সর্দি কাশি 90% কমে যাবে না, যদি সেটা খুব অতিরিক্ত মাত্রায় না যায়। প্রথম স্টেজেই যদি আপনি কন্ট্রোল করে নিতে পারেন, তাহলে কিন্তু লেমন আর হানি মিক্স করে চামচে করে সকালবেলা খালি পেটে খাইয়ে দিন, দেখবেন অনেক উপকার পাবেন। নেক্সট যে পয়েন্টটা কিন্তু আমরা সচরাচর অনেকেই জানি এবং আমরা নিজেরাও খেয়েছি এবং আমরা শিশুদেরকেও খাওয়াই এবং আমি কিন্তু আমার মেয়েকেও খাওয়াই, ওই জন্য বলছি আবারও নেক্সট পয়েন্ট যেটা, সেটা হলো তুলসী পাতার রস তার সাথে হানি মিক্সড করে সকালবেলা শিশুকে খাওয়ান। যদি খাওয়াতে পারেন, দেখবেন অনেক কফ,
একদম বুকের যেগুলো বসে থাকবে সেই সব কফ কিন্তু বাচ্চাদের পটি দিয়ে একেবারে বেরিয়ে চলে যাবে। তো যদি তুলসী পাতা আর মধু খাওয়ানো সম্ভব হয় তাহলে আমি বলবো অবশ্যই বাচ্চাদের খাওয়ান। হ্যাঁ, আবারও বলছি, মধু 1 বছরের নিচে শিশুদের কিন্তু খাওয়ানো যায় না, তাই 1 বছরের ওপরে যে সমস্ত বাচ্চারা রয়েছেন আমি কিন্তু তাদের জন্য বলছি। নেক্সট আর লাস্ট পয়েন্ট আমি যেটা বলবো, নেবুলাইজেশন। এই পয়েন্টটা আমি লাস্টে এই কারণেই রেখেছি, এই নেবুলাইজেশনটা কিন্তু অবশ্যই ডক্টরের প্রেসক্রাইব হলে তবেই আপনারা ব্যবহার করবেন। যখন বাচ্চাদের সর্দি বা কাশিটা অনেকটা কন্ট্রোলের বাইরে চলে যায় তখন কিন্তু, বা খুব কষ্ট পাচ্ছে শিশু এরকম অবস্থায় SOS পজিশন হলে তবেই কিন্তু ডাক্তাররা কি করে, নেবুলাইজার প্রেসক্রাইব করে। এটা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে বা ডাক্তারের প্রেসক্রাইব করা হলে তবেই ব্যবহার করবেন। নিজেরা কিন্তু একেবারেই বাড়িতে এটা ইউজ করবেন না। তাহলে যখন মানে শিশুর SOS কন্ডিশন আসবে তখনই কিন্তু বাচ্চাকে নেবুলাইজার দেবেন। নেবুলাইজারটা দিলে কি হয়, বাচ্চার নাকের যে ভিতরে যে জ্যামটা থাকে গলায় বুকে, সেটা কিছুক্ষণের জন্য কিন্তু শিশু অনেক রিলিফ পায়। এর মাধ্যমে ডাক্তার বুঝে নেবেন যে কোন পজিশনে আপনার শিশু রয়েছে এবং কি ওষুধ আপনার শিশুকে দিতে হবে। সেই কন্ডিশন দেখেই কিন্তু ডক্টর নেবুলাইজার ইউজ করবে। তো আবারও বলছি, নেবুলাইজার কিন্তু ডক্টরের প্রেসক্রিপশন দেখেই আপনি ব্যবহার করবেন, বাড়িতে কিন্তু নিজেরা একেবারেই সেটা ট্রাই করবেন না। আবারও বলছি, দেখুন, ছোট ছোট শিশু যাদের অন্তত 1 বছর অবধি বয়স, তাদের ক্ষেত্রে আমি বলছি, দেখবেন তারা কিন্তু 1 বছরের মধ্যে 6 থেকে 7 বার সর্দি কাশি ঠান্ডা লেগেই থাকবে। তার জন্য কিন্তু একেবারেই চিন্তা করবেন না। ছোট শিশুদের যত বেশি সর্দি কাশি এগুলো মানে হবে, তার মানে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে শিশুর ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক বেশি স্ট্রং হতে থাকবে। তো ওই জন্য চিন্তা না করে হোম রেমিডিগুলো অ্যাপ্লাই করুন। যখন দেখবেন আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনাকে ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যেতে হবে। ছোট শিশুদের ক্ষেত্রে কিন্তু একেবারেই সেটা অবহেলা করবেন না। কিছুদিন হোম রেমেডি অ্যাপ্লাই করবেন, দেন ডক্টর ভিজিট মাস্ট। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করতে বলবো, কেননা অনেক মা বাবার ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা হেল্প হতে পারে, যারা সদ্য মা বাবা হয়েছেন বা যাদের বাড়িতে সদ্যজাত শিশু রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।